আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল টেস্টি হোম কুকিং থেকে। চলে আসলাম ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি 1 কাপ ময়দা আর একটি মাত্র ডিম দিয়ে অসাধারণ বিকেলের নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এটি তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু এটি দেখতে যেমন লোভনীয় হয়, খেতে ততটাই সুস্বাদু হয়। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি আর এতে প্রথমে ডিম ভেঙে দেব। তো একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, যাতে চিনিটা দানাদার ভাব না থাকে, খুব ভালোভাবে মিশে যায়। তো এটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দেব 1 কাপ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়ান করে নেব। তো এভাবে একটি পারফেক্ট সফট ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এর উপর সামান্য একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো আপনারা চাইলে হাতে সময় না থাকলে 10 থেকে 15 মিনিট রেখে দিলেও চলবে। তো চলে আসলাম 30 মিনিট পর। এ পর্যায়ে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি আর একটু মথে নেব। এ পর্যায়ে এই ডো দিয়ে একটি মোটা রুটির মতো করে তৈরি করে নিতে হবে। একটি বেলুনি দিয়ে আমি এভাবে একটি মোটা রুটি তৈরি করে নিব। মোটামুটি একটি রুটির মতো করে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবে। তো এখন আমি একটি ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তো এভাবে কেটে নিয়েছি। এগুলোকে আমি একটি পাত্রে ঢেকে রেখে দেব। আর একটি টুকরা দিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে নেব। এরপরে একটি ছুরি দিয়ে এবার ছোট ছোট লিচি কেটে নেব। আর সবগুলোকে এভাবেই তৈরি করে নিব আমি। তো এখন একটি ছোট লিচি থেকে হাতের সাহায্যে গোল করে ছোট ছোট মিষ্টির মতো করে তৈরি করে নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো মিষ্টির মতো করে তৈরি করে নিব। তো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাজার জন্য চুলার পাশে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে তখন আমি এই নাস্তাগুলো দিয়ে দেব। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। হাই হিটে ভাজতে গেলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এগুলো আমি সবগুলো দিয়ে দিয়েছি। আস্তে আস্তে কিন্তু ফুলে উঠেছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভাজতে হবে। 10 থেকে 12 মিনিটের মতো ভাজলে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে কালার চলে আসছে। তো এরকম যখন কালার হয়ে আসছে তখন আমি এগুলোকে তেল ঝরে নামিয়ে নিব। তো এগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে সাইড করে রেখে দিয়ে এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দেব 2 কাপ পানি। এখন আমি একটু শিরা তৈরি করে নেব, চিনির শিরা। তো
তো শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, মোটামুটি একটু ঘন হলেই এর ভিতরে সেই নাস্তাগুলো দিয়ে দেব। একটু আঠালো ভাব হলেই এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তো আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে কিছুটা সময় চুলায় জাল দিয়ে নেব। 3 থেকে 4 মিনিটের মতো জ্বালানোর পর আমি এগুলো শিরা থেকে তুলে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের আমার এই ভীষণ মজার নাস্তার রেসিপি। আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আমার জন্য।